স্বাগতম প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। আজকে আমরা একটা ফ্রিজ মেরামত করব। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই ব্যাচের প্রথম ব্যাচের কয়েকজন ছাত্র। তাদেরকে নিয়ে আমরা একটা ফ্রিজ চেক করব। আমাদের এই ফ্রিজটা আসছে মেরামতের জন্য আমাদের সার্ভিস সেন্টারে। আমরা ওখান থেকে আমাদের ট্রেনিং সেন্টারে আনছি ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল নলেজ দেওয়ার জন্য। তো এই ফ্রিজের কি সমস্যাটা আমরা দেখব এবং ফ্রিজটা মেরামত করব। ফ্রিজটা দেখতে তো সুন্দর, মিনিস্টার ফ্রিজ। ভিতরের অংশটা একটু দেখাই কেমন কি অবস্থা। তোমরা দেখো ফ্রিজের ভিতরের কি অবস্থাটা থাকে আগে দেখো, তারপর আমরা ফ্রিজটা চেক করব। ফ্রিজের বলছিলাম না যে একটা ফ্রিজের দুইটা অংশ থাকে। কি কি অংশ থাকে? ডিপ নরমাল। তাহলে এই ফ্রিজটার ডিপ কোন অংশ বলতে পারো? হ্যাঁ, নিচের অংশ। এটা উপরের অংশ ডিপ, উপরে উপরে, ঠিক আছে। আর এই নিচের এটা হলো নরমাল অংশ। আচ্ছা, এখন এই ফ্রিজটার কি সমস্যা? ঠান্ডা হচ্ছে না। গ্রাহক বলছে আমার ফ্রিজটা ঠান্ডা হয় না, মেরামত করতে হবে। তাই আমরা ফ্রিজটা দোকানে নিয়ে আসছি ঠিক করার জন্য। এখন এটার কি কি সমস্যা আমরা দেখবো এবং সমাধান করব। তো আমরা আগে কি করব? সমাধান করতে হলে তো আগে ফ্রিজ চেক করতে হবে, তাই না? তাহলে ফ্রিজ আগে আমরা চেক করি। দাও যন্ত্রপাতি দাও, তোমাদেরকে দেখাই, তোমরা শিখো। আর লাইন দাও, ওই যে লাইনটা এখানে আনো, একজন এখানে থাকো, লাইন দিবা। এখন তোমরা হলো এই ফ্রিজের এটা হলো পিছন সাইড, এই যেটা হলো লাইন, যেটাকে আমরা পাওয়ার কট বলি। এটাই হলো আমরা লাইনের মধ্যে দিব। যেহেতু তোমরা নতুন, এই জন্য তোমাদেরকে আগে বোঝাইতে হচ্ছে, তাই না? এখন তাহলে আমরা ফ্রিজটা চেক করব। চেক করার জন্য এই পিছনের ব্যাক কভারটা আগে খুলতে হবে। তাহলে পিছনের ব্যাক কভারটা একজন খোলো তোমরা। এটা হলো কোন ফ্রিজে এরকম কভার থাকে, আবার কোন ফ্রিজে কিন্তু থাকে না। আচ্ছা, তারপরে এটা কি? এটার মধ্যে পানি জমা হয়, কিন্তু এই যে এটা তো কম্প্রেসারের গরমে নষ্ট হয়ে গেছে। আমরা এখানে রাখি, এটা কিন্তু এই যে নষ্ট হয়ে গেছে। এটা একটা ঘাট আছে, এটা এই যে কম্প্রেসার এখানে লাগে, কিন্তু এটা এখানে পুরো নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এখানে রাখলাম। এটার মধ্যে পানি জমা হয়। তো আমরা এখন এটা হলো কি, এটার নাম হলো কম্প্রেসর, ফ্রিজের কম্প্রেসর। এই কম্প্রেসরের মাধ্যমে গ্যাস সার্কুলিং হয় ফ্রিজের মধ্যে, আর ফ্রিজ ঠান্ডা হয়। এই কম্প্রেসরের সঙ্গে আরো কি কি জিনিস আছে? এই যে তিনটা পয়েন্ট আছে কম্প্রেসরের, এই তিনটা পয়েন্টে কিন্তু আলাদা আলাদা তিনটা নাম আছে। সে নামগুলো কিন্তু আমাদের জানতে হবে, কাজ শিখতে হবে, তাই না? এখানে মনে করো এই পয়েন্টটা খালি আছে, এই খালি পয়েন্টটা এখানে কিন্তু গ্যাস চার্জ করছে এই পয়েন্ট দিয়া। যখন যে পয়েন্টটা গ্যাস চার্জ করে আমরা তখন এটাকে বলি চার্জিং লাইন বলি। এটা হলো চার্জিং লাইন বলি। কিন্তু কয়টা পয়েন্ট আছে? একটা, দুইটা, তিনটা। তিনটা লাইনের কিন্তু একটা নাম আছে। কি কি নাম আছে সেটা তোমরা দেখো। আমি বলি একটা একটা করে। সর্বপ্রথম আমি কি বলছি? এটা চার্জিং লাইন। এই তিনটার নাম হলো পোর্ট। তিনটা পোর্ট কম্প্রেসর থেকে বের হয়েছে। এটা হলো চার্জিং লাইনের পোর্ট, যেহেতু আমরা চার্জিং লাইন তৈরি করছি। এটা হলো ডিসচার্জ লাইন, লিকুইড লাইন বা ডিসচার্জ পোর্ট মানে পয়েন্ট, ঠিক আছে? এটা লোহার, এটা কম্প্রেসরটা কিন্তু একটু লোহা। আর এটা হলো কন্ডেন্সার। এন্ড কন্ডেন্সার কিন্তু কয়েক ধরনের হয়, অ্যালুমিনিয়ামের হয়, লোহারও হয়, আবার কপারেরও হয়। তো এটা আমরা দেখতে পাচ্ছি কি, এটা অ্যালুমিনিয়াম দেখা যাচ্ছে, এটা অ্যালুমিনিয়াম। আচ্ছা, তারপরে এটা কি? এটাকে আমরা বলি সাকশন পোর্ট, ঠিক আছে? এটা হলো সাকশন, অর্থাৎ কম্প্রেসরটা চালু হইলে এই কন্ডেন্সারটা লিকুইড গ্যাস সার্কুলিং হয়, এটা গরম হয়, হয়ে চক্র আকারে সার্কুলিং শেষ করে ঘুরে ঘুরে আবার এইখানে আসে। আসার পরে কি হয়? সম্পূর্ণ করে আবার চক্র আকারে চলে। এটা তোমাদেরকে বুঝাইলাম। আর এখানে আরেকটা জিনিস আছে, দেখো, যে ফিল্টার। এই যে আমরা ফিল্টার বলি, এই যে এটা হচ্ছে ফিল্টার। তারপরে এখানে আছে কি? রিলে এবং ওভারলোড। রিলে ওভারলোডের কাজ কি? রিলের কাজ হলো কম্প্রেসরকে চালু করা, স্টার্টিং যাকে বলা, স্টার্টিং ডিভাইস। আর ওভারলোড কি? ওভারলোডটা হলো কম্প্রেসর অতিরিক্ত কারেন্ট নিলে সে বাধা দান করবে, ট্রিপ করবে, বন্ধ হয়ে যাবে। এটা হলো এর কাজ। তোমাদেরকে একসঙ্গে কিন্তু অনেকগুলা জিনিস বুঝাই দিছি। এখন হলো আমরা এই ফ্রিজ চেক করবো, ফ্রিজের আসলে মূলত কি সমস্যা। যেহেতু গ্রাহক বলছে ফ্রিজ ঠান্ডা হয় না, কি জন্য ঠান্ডা হয় না আমরা কিন্তু এটার কিছু কারণ জানবো। এবং বলছে যে এক ধরনের শব্দ হয়, ফ্রিজ বন্ধ করার সময় এক ধরনের শব্দ হয়। শব্দটা কি ধরনের হয় সেটা আমরা বের করবো। এই করো, তোমরা একজন লাইন দাও, দেখি একটু একটু গোল হয়ে দাঁড়া, সবাই দেখতে পারো যাতে।
ব্যাগটা এখানে রাখো। এম্পিয়ার মিটার কোথায়? আচ্ছা দাঁড়াও, লাইন পরে দাও, আমি এম্পিয়ার মিটারটা সেট করি। এই যে এম্পিয়ার মিটার বলে এটাকে, কিলোভোল্ট মিটার, এটার এম্পিয়ারে দিয়ে রাখতে হবে। 20 এম্পিয়ারে দিলাম সেট করে। এখন এম্পিয়ার কোন তার দিয়ে মাপবা? যে কোনো একটা তার দিয়ে, নিউট্রাল হোক বা ফেজ হোক। এই যে এখানে দুইটা তার আছে, মনে করো নিউট্রাল ফেজ, এই দুইটা রিলে ওভারলোডে গিয়ে লাগছে, একটা রিলেতে একটা ওভারলোডে। আমরা যে কোনো একটা তার দিয়ে ধরবো। আচ্ছা, এখন তুমি এইটা বোর্ডটা একটু এদিকে আনো, এদিকে আনো, বোর্ডটা একটু এদিকে আনো। এখন হলো তুমি লাইন দাও। আচ্ছা, এখন হলো এই কম্প্রেসরটা লাইন দাও। হ্যাঁ, যে এম্পিয়ার মিটার সেট করছি, এন্ড কম্প্রেসর তুমি লাইন দাও। কম্প্রেসর রানিং হয়েছে, মানে স্মুথ সাউন্ড, শব্দ হচ্ছে না। কম্প্রেসর চালু হলে কিন্তু একটা শব্দ হয়, ভালো শব্দ খারাপ শব্দ দুটোই কিন্তু আছে। তো এটা যে সাউন্ডটা হচ্ছে বোঝা যায় যে সাউন্ড ভালো আছে, কিন্তু এটার একটা রোগ আছে, বলছে যে ঘ্যাট করে শব্দ হয়, গটগট শব্দ হয়। তো গটগট শব্দটা কখন হয় সেটা আমরা এখন বের করব। এম্পিয়ার কিন্তু কম্প্রেসর চলতেছে ঠিক মতো, এম্পিয়ারও ঠিক আছে, কিন্তু আমরা এখন দেখবো যে গরম হয় কিনা। এটা কনডেন্সার গরম হচ্ছে না, তার মানে গ্যাসের সমস্যা, ঠান্ডা হয় না, কথা ঠিক আছে। কারণ যদি গ্যাস থাকতো, কম্প্রেসর চলতেছে, তাহলে হিট হইতো, হিট হলে ঠান্ডা হইতো, যেহেতু হিট হচ্ছে না তাহলে হয়তো একটা সমস্যা আছে। কি সমস্যা আছে আমাদের তো এটা দেখা লাগবে, তাই না? এখন হলো এই কম্প্রেসরে সাউন্ড করে, আমরা এখন বন্ধ করব। বন্ধ করে আমি যখন বলি তখন বন্ধ করবা। সাউন্ডটা কি ধরনের হয় আমাদের একটু নিতে হবে। আমি মাইক্রোফোনটা কম্প্রেসরের কাছে ধরি, এখানে রাখি, একটু একটু খুলে দাও, লাইনটা একটু খুলো। হ্যাঁ, অফ করো। দেখছো কি জোরে একটা সাউন্ড হয়েছে? এই সাউন্ডটা কোত্থেকে আসে সেটা বুঝতে হবে। এখন এই ধরনের সাউন্ড যদি কম্প্রেসরে হয়, তাহলে তো গ্রাহক ভয় পাবে যে কম্প্রেসরের মধ্যে এরকম শব্দ হচ্ছে কেন, বিকট শব্দ হচ্ছে কেন, কি বিস্ফোরণ ঘটবে না কোনো দুর্ঘটনা ঘটবে, এরকম কিছু হতে পারে না? তো এই ধরনের শব্দটা কোত্থেকে আসে সেটা আমরা একটু শিখি, তারপরে আমরা ফ্রিজ মেরামত করি। তা আমরা একটা রানিং ফ্রিজে, ফ্রিজ ঠান্ডা হয় না, ফ্রিজের সমস্যা আছে আমরা দেখছি, কিন্তু এই ফ্রিজের কম্প্রেসরের যে সমস্যাটা বোঝা গেল, সেটা হলো লাইন বন্ধ করলে, লাইন অফ করলে ঘ্যাট করে একটা শব্দ হয়। এই শব্দটা কোত্থেকে তৈরি হয়? আমার এখানে কাটা কম্প্রেসর আছে, যেহেতু এটা এখন কাটার পরে দেখলে অনেক সময় লাগবে, আমার এখানে কাটা কম্প্রেসর আছে, আমি কাটা কম্প্রেসর দ্বারা এটা দেখাবো। তোমরা এদিকে আসো, কোত্থেকে শব্দটা আসে আমরা একটু দেখাই। এই যে এখানে একটা কাটা কম্প্রেসর আছে, এই জন্য এটা টেবিলের উপর ওঠাও। এটা আমাদের কাটা কম্প্রেসর। আমি ওই ফ্রিজের কম্প্রেসর কাটা দেখাইতে গেলে অনেক সময় লাগবে, কারণ ওটা আমরা মেরামত করব। কিন্তু তার আগে এই শব্দটা কোত্থেকে আসছে তোমরা একটু শিখো। এটা আমরা কাটছি আগে। এটা হলো কম্প্রেসরের একটা মেকানিক্যাল। এইখানে শব্দটা কোত্থেকে আসছে সেটা দেখাই। এইটা যখন আমরা ইলেকট্রিসিটি লাইন দিই তখন কিন্তু এটা ঘুরে, এই যে এটা হচ্ছে রোটর, এটা ঘুরে পাম্পিং হয় আর ডিসচার্জ দিয়ে কিন্তু প্রেসার বের হয়। এখন লাইনটা বন্ধ করার পরে যখন ঘ্যাট করে একটা শব্দ হয়েছে, তাহলে শব্দটা কোন জায়গা থেকে হয়েছে সেটা জানা লাগবে। এখন শব্দটা মনে করো কয়েক জায়গাতে হইতে পারে। একটা হইলো যে যদি কাল তোমার এই যে এটা লুজ থাকে, এই যে পিস্টনটা, এরকম শব্দ হইতে পারে। আর একটা হলো যদি স্প্রিং, এই কম্প্রেসরটা স্প্রিং এর মধ্যে ফিটিং আছে, এই স্প্রিংটা যদি খুলে পড়ে থাকা, এই যে স্প্রিং, ঠিক আছে, এটা ভিতরে দেখাইতে পারতেছি না, এটা উঠাইলে দেখা যাবো। এই স্প্রিং যদি এখান থেকে ছুটে যায়, তাহলে কিন্তু কম্প্রেসরটা যখন বন্ধ হবে তখন একটা ঘ্যাট ফেরা আওয়াজ হবে। তাই মূলত ধরতে পারি যে এটা কম্প্রেসর যে স্প্রিংটার মধ্যে বসানো আছে, এই স্প্রিংটা ডিসপ্লেস হয়ে গেছে। ডিসপ্লেস হয়ে যাওয়ার কারণে কিন্তু এই শব্দটা হয়েছে। তো এই শব্দ সমাধান করতে হলে কম্প্রেসর এভাবে কাটতে হবে, কাটার পরে আবার এটা খুললা লাগাইতে হবে। তো আমরা কম্প্রেসর এখন মেরামত করতেছি না, আমরা হলো ফ্রিজ মেরামত করব। আমরা আবার এখন আসি আমাদের এই ফ্রিজে চলে আসবো। ফ্রিজ আমাদের কিছুক্ষণ পর্যবেক্ষণ করা দরকার আছে না, যে ফ্রিজটা কি জন্য ঠান্ডা হচ্ছে না। তাহলে আমরা ফ্রিজটা আর কিছুক্ষণ চালাই। আবার লাইন দাও। এই যে এবারও কিন্তু ফ্রিজ চলতেছে, শুধুমাত্র সাউন্ডটা হচ্ছে বন্ধ করার সময়। এটা সাউন্ডটা বন্ধ করা যাবে, এটা কিন্তু কাটতে হবে। কাটার পরে এটার যে সমস্যাটা আছে, যদি স্প্রিং ডিসপ্লেস হয়ে যায় থাকে, এটা কিন্তু মেকানিক্যাল সাউন্ড।
ডিসপ্লে যখন কারেন্টটা বন্ধ হয়ে যায় তখন কিন্তু একটা ঝাঁকি দেয়। আবার এই ঝাঁকিটা কিন্তু চালু হওয়ার সময় অনেক সময় দেয়, কিন্তু এটা চালু হওয়ার সময় দিতেছেন, এটা বন্ধ হওয়ার সময় দেয়। বন্ধ হওয়ার সময় কি জন্য দেয়? এই যে একটা রানিং হয়েছে, রানিং থেকে যখন ফট করে বন্ধ হয়ে যাবে তখন সে থাইমা যাবে। আর থাইমা যাওয়ার সময় যে একটা গতিটা থাকে, ঝুল থাকে, এই ঝুলটার কিন্তু এই শব্দটা হয়। আমরা যদি হাঁটতে যাই, সোজা সোজা এরকম করে হাঁটতে হাঁটতে যে ফট করে থাইমা যায়, কিন্তু আমাদের ঝোলটা কোথায় যায়? পিছনের দিকে চলে যায়। কম্পিউটার ঠিক এরকম একটা ব্যাকের কারণে এই সাউন্ডটা হচ্ছে। আচ্ছা, কিছুক্ষণ চালাই। আমরা কিছুক্ষণ ফ্রিজটা অবজার্ভ করছি, চালাইছি, কিন্তু ফ্রিজের কোনো রেসপন্স নাই, কম প্রেসার চলে, ঠান্ডা হয় না। এখন আমরা কি করব, ফ্রিজটা কি জন্য ঠান্ডা হচ্ছে না, আমরা কম্প্রেসারটাকে এখন খোলাবো, কিভাবে কি করি দেখাবো। আমরা দেখলাম যে কম্প্রেসারটা একটা সাউন্ড করে, কিন্তু এই সাউন্ড অবস্থায় তো কম্প্রেসারটা চালানো যাবে না। এর সমাধান হলো কম্প্রেসার নতুন লাগানো অথবা ওটা ঠিক করা। ঠিক আছে, আমরা এখন ঠিক করাটা দেখাবো না, এটা আমরা নতুন লাগাবো। আমাদের সাথে কন্টাক্ট হয়েছে কম্প্রেসার নতুন লাগাই দেওয়ার জন্য, গ্রাহক চাইছে নতুন, আমরা নতুনই দিব। তো তার আগে এই ফ্রিজের আরো অন্যান্য সমস্যা আছে কিনা কিন্তু সেটা কিন্তু দেখবো। তো আমরা ফ্রিজটা আবার বন্ধ করি, দেখার পরে দেখি আবার সাউন্ড হয় নাকি একটু লক্ষ্য করি। একই সাউন্ড, একই রকম সাউন্ড হচ্ছে, তাই না? এখন আমরা কি করব, এই ফ্রিজের কম্প্রেসারটা খোলাবো। কম্প্রেসার খোলার জন্য আমরা কি করব, এখান থেকে কাটার বের করো, কাটার। আমরা এখন হইলো এই যে এটা কি টিউব কাটার, তাই না? টিউব কাটার দিয়ে আমরা পাইপ কাটবো। এটা সাকশন, তাহলে আমরা এই সাকশন পাইপটাকে কাটবো, একটু রেখে কাটতে হবে। এই যে এখান থেকে জয়েন্ট দেখতেছো, ঠিক আছে? জয়েন্ট থেকে একটু দূরে কাটবো যাতে এটা ঝালাই দিয়ে আবার এই মাথাটা বের করা যায়। তাহলে আমরা এখন এই পাইপটা কাটি। সর্বপ্রথম এই টিউব কাটার দিয়ে এভাবে আস্তে আস্তে টাইট দিয়া এমনি কাটাটা ঘুরাইতে হবে, এইভাবে। তোমরাও ঠিক এরকমই করবা। যখন কম্প্রেসার চেক করতে যাবা তখন কিন্তু যদি ফ্রিজ ঠান্ডা না হয়, গ্যাস না থাকে বোঝা যায়, তাহলে সাকশনের পাইপটা আগে কাটবা। একটু শব্দ হয়েছে, তাই না? হালকা একটু ব্যাপার ছিল, গ্যাস কিন্তু নাই। গ্যাস থাকলে একটু বের হইতো, বেশি জোরে বের হইতো, শব্দ বোঝা যাইতো। তার মানে বোঝা গেল অল্প কিছু ব্যাপার ছিল। এখন কিন্তু আমরা এই কম্প্রেসারটা আবার লাইন দিব, লাইন দিয়ে আবার চালাবো, যে কম্প্রেসারে পাম্পিং আছে কিনা দেখবো, প্রেসার আছে কিনা। তোমরা আবার লাইন দাও, লাইন দাও, এক্সটেনশন লাইন দাও। কম্প্রেসার হাত টান দাও, হাত টান দাও, দেখি এখন পাম্পিং আছে কিনা আমরা দেখি। এখন কিন্তু এই দিক দিয়ে হাওয়া ঢুকতেছে এর ভিতরে, ঠিক আছে? এই যে এই সাকশনটা ভিতরে হাওয়া ঢুকতেছে, আর এই যে এটা ডিক্সার দেয়া এই দিকটা ঘুরে ঘুরে আসতেছে। প্রেসার আছে, পাম্পিং আছে কম্প্রেসারের। কম্প্রেসার দেখো পাম্পিং কিভাবে চেক করবা, দেখো এই যে যত হাত দিয়ে যত জোরে ধরে রাখতে পারো ধরবা। তারপরে কম্প্রেসারের মধ্যে তৈলাক্ত পদার্থ যেগুলো আছে তোমার হাতে এখন এসে পড়বে। এই যে দেখ, আমি ধরে দেখাই, দেখছো কি হয়েছে, কত প্রকার তেল। কম্প্রেসারের কিন্তু পাম্পিংও ঠিক আছে, সমস্যা একটাই, ওটা কিন্তু কাটিং করে সেরা স্প্রিংটা বসায়া আবার ঝালাই করে দিলে কিন্তু এই কম্প্রেসারটা চলবে। দেখছো? তাহলে আমরা এখন কি বুঝলাম, এদিকে খেয়াল করো, কি বুঝলাম? কম্প্রেসারের পাম্পিং ঠিক আছে না? ঠিক আছে। আচ্ছা, তবে সমস্যা কি পাইছি, এটা লিক আছে। এখন কন্ডেন্সার হোক আর ইভাপোরেটর হোক, এটা কিন্তু ইভাপোরেটর লাইন, সাকশন লাইন, ঠিক আছে? আচ্ছা, এখন মনে করো যে আমাদের কম্প্রেসার চেক হয়েছে, এখন আমরা এখান থেকে খুলবো। এখন আমরা ডিসচার্জ কাটবো কন্ডেন্সার। কন্ডেন্সারের এই দেখো এখানে একটা জোড়া আছে, এই যে এইটুক করছে লোহা, এই ভিতরে লোহার, এটা কিন্তু বুস্টার লাইন বলে এটাকে, তোমাদের পরে বুঝাইলে বুঝবা, এখন বুঝবো না। এটা হলো বুস্টার লাইন। এটার এখানে কিন্তু এইটুক করছে লোহা, এখন ভিতরে যত সম্ভব অ্যালুমিনিয়াম আছে, দেখা যাচ্ছে অ্যালুমিনিয়ামের মতো। যাক, ভিতরে আমরা এখন যাচ্ছি না, কিন্তু কম্প্রেসারের সাথে কিন্তু সব কম্প্রেসারের ফ্রিজের মধ্যে কিন্তু লোহা থাকে অথবা কন্ডেন্সার থাকে, কপার থাকে। কম্প্রেসারের এই লিকুইডের ডিক্সারের সাথে কিন্তু অ্যালুমিনিয়াম থাকে না, এখানে সবসময় লোহা অথবা কপার। এটা লোহা তার কারণ হচ্ছে এটা কিন্তু লোহার, আর এগুলি কিন্তু কপার। আর আমরা যখন বাইরে থেকে কন্ডেন্সার লাগাবো তখন সেটাও কিন্তু লোহাই হবে।
আগে যে ফ্রিজ গুলা ছিল বেশিরভাগই কিন্তু কপার ছিল, মাঝখান দিয়ে বেশিরভাগ কোম্পানি অ্যালুমিনিয়াম দেয়, আবার কিছু কিছু কোম্পানি এখন কপার দিছে। এটা কি বাই করছে এখন, এটা আমরা সোজা করে নেব, এটা দিয়ে প্রেসার দিব। আচ্ছা এইগুলো এটা। এখন এটার অপর প্রান্ত কোথায়, এই তোমরা এদিক দেখো, এই কন্ডেন্সারের অপর প্রান্ত কিন্তু এই যে এটা, ঠিক আছে, এই যে ক্যাপিলারি আছে না। এখন মনে করো যে তোমরা যখন কাজ করবা প্রেসার দিবা, তখন এই যে কন্ডেন্সার, এই কন্ডেন্সার কিন্তু এটা হলো শেষ প্রান্ত, এখানে এসব ফিল্টার হয়েছে, আর ফিল্টার থেকে এই যে ক্যাপিলারি সংযোগ হয়ে এই সাকশনে আসছে। তাহলে আমরা মনে করো যে এখান থেকে এটা সিল করে দেবো, বন্ধ করে দেবো। কেউ কাজ করছিল মনে হয়, যার জন্য এই যে এরকম কাজ করছে, কিন্তু এভাবে কাজ করা উচিত না। এটা হয়তো সেরকম ধরনের টেকনিশিয়ানে করছে, এটা হলো বাংলা টেকনিশিয়ানে কাজ করছে, বাংলা বুঝো, বাংলা টেকনিশিয়ানে কাজ করছে। এখন এই ক্যাপিলারি আর এটা হলো কি ইভাপোরেটরের সাকশন লাইন, তাই না? তাইলে আমরা এই দুইটার যে কোনো একটা বন্ধ করব, দিয়ে প্রেসার দিব। আর এটা হলো কন্ডেন্সার, এটা হলো ফিল্টার, কন্ডেন্সারের লাস্ট পয়েন্ট। তাইলে এটারও যে কোনো একটা মাথা ব্লক করব, আর একটা মাথা দিয়ে আমরা প্রেসার দিব। আচ্ছা এখন মিটার দাও, প্রেসার দেওয়ার ব্যবস্থা করি। কম প্রেসার কিভাবে লাগানো আছে দেখছো, এই যে ক্লিপ, এই যে নোজ প্লাজা মাছ, এটা সোজা করবা, এই যে সোজা হয়ে গেছে। কম্প্রেসারটা খোলা লাগবে না, এই যে ওই পাশে আরেকটা আছে, এটা সোজা করো, এই যে সোজা করছি না, ওটাকে সোজা করো। হয়েছে সোজা? আচ্ছা দাও, এই পাশে আরেকটা আছে, এই যে সোজা করলে হয়ে যাবে। কোন ইচ্ছা আছে গুলা এইভাবে উঠায় ফেলাইতে হবে। ঠিক আছে, এই যে এটা উঠাইছে, এই পাশের এটাও, এই যে ক্লিপ। এখন কম্প্রেসারটা উঠাও, হাত দিয়ে ধরো, তাই উঠা পড়বো, একদম ধরো, কম্প্রেসারটা নিয়ে ওইদিকে রেখে দাও। এখন ওই যে ক্লিপ দুটা যে নিছ, এটা আবার এখানে লাগায় রাখো এইভাবে, তাহলে তো আবার হারায় ফেলাইবা। ঠিক আছে, আচ্ছা রাখো, এটা পরে দেখা যাবে। আচ্ছা এখন ঝালাইয়ের কাজ দেবো, দাও যন্ত্রপাতি দাও, ফ্যানটা বন্ধ করতে, ফ্যান আগে সিরিজ কাগজ অবশ্যই এই মাথাগুলো এভাবে বসে নিবা, বসে সাদা করে নেবা, তাহলে ঝালাই লাগবে। তাহলে আমরা হলো দুইটা মাথা থেকে যে কোনো একটা মাথা ব্লক করে দিব, তাই না? তাহলে আমরা ক্যাপিলারিটা ব্লক করে দিই এখানে। হ্যামার করে, হ্যামার দিয়ে এই মাথাটা মোটা 385, কিন্তু এখানে 1.4 লাগতো, আমাদের আগের করা আছে, তাই আমরা এটা এইভাবে জ্বালাই দিয়ে দিব, মাথাটা এইভাবে পাঞ্চ করে দিতে হবে। টসটা একজন ধরাও, ম্যাচ দাও। ঠিক আছে, দাও ব্লিজিং রড দাও, এটা পিতল, ব্লিজিং কো, ব্লিজিং, হ্যাঁ ব্লিজিং দাও, পুরাতন গুলা নাই। যে পরিমাণ হিট লাগে এই পরিমাণে হিট দিতে হবে, বেশি হিট দিলে কি হবে, হ্যাঁ বেশি হিট দিলে কিন্তু গলা পুরা দেবে একবারে। হিট যতটুকু দেওয়ার দরকার সেই পরিমাণে হিট দেওয়া লাগবে। হয়েছে ঢালাই?
নিচে দেওয়া হয়েছে? ফিনিশিং হয়েছে? দেখা যাবে পাশে, ভালো করে দেখো। আচ্ছা এটা রাখো, তারপরে আরেকটা গো, এটা একটু চাপাইতে হবে, এটা একটু ধরো, একদম ধরো। এটা অনেক মোটা, তাই বেশি ই করতে হবে আর কি। এটা কিন্তু লোহা, এখানে হিট একটু বেশি লাগবে, বুঝতে পারছো? বুঝলো? এটা কি পিতল? লোহা আর কপার একসাথে জ্বালা দিলে কি লাগে? যখন বেশি হিট হয়ে যায় তখন কিন্তু টর্চটা একটু দূরে রাখবা। সোয়াগা লাগবে, সোয়াগা লাগবে, সোয়াগা সোয়াগা। ক্যাপিলারির অংশটাও এখানে কিন্তু হিট কম লাগবে, এখানে যদি বেশি হিট দিই তাহলে কিন্তু পুড়ে যাবে, বুঝছো? কিন্তু গ্লেজিং তো করতে হবে। এই যে একদম একটা টুপ দিয়ে দিলাম হালকা করে। দেখতে পাচ্ছ? এটা এখানে কিছু ধরতে হবে, এখানে ধরা লাগবে, সেবাটা লাগবে। অফ করো। এখানে কিন্তু ময়লা আছে এর মধ্যে, ঝালাইয়ের পর্ব শেষ করছি আমরা দুইটা পার্টে, একটা হলো কন্ডেন্সার সাইড, একটা হলো ইভাপোরেটর সাইড। তোমরা যেহেতু নতুন, তোমাদের বলে না দিলে তো বুঝবো না। এখন আমরা দুইটা সাইডে প্রসেসিং সিস্টেম করছি, এর মধ্যে প্রেসার দেব, কম প্রেসার দিয়ে দেখবো লিক আছে কিনা। আমরা দুইটা সিঙ্গেল মিটার দিয়ে দুইটার মধ্যে প্রেসার দেব। কম প্রেসারে ইনপুট দা প্রেসার লাগাও, ডিসচার্জ যেটা ওখানে একটা হোস পাইপ লাগাও, কম প্রেসারটাকে চালু দাও। আচ্ছা এখন যেটাতে প্রেসার বের হচ্ছে ওখানে একটা হোস পাইপ লাগাও। ভালো করে লাগাও। হোস পাইপটা দাও। এই যে এইটাতে প্রেসার ঢুকতেছে কম্প্রেসার থেকে, আর হোস পাইপের এই মিটারের এই জায়গায় লাগবে, এটা হলো ইন, এর মধ্যে প্রেসার ঢুকবে আর এই জায়গা দিয়ে বের হবে, এটা হলো মিটারের আউটপুট। এটা ধরো একজন, আমরা হলো সর্বপ্রথম কি কন্ডেন্সারে প্রেসার দেই। কন্ডেন্সারের প্রেসার আমরা কত দেব? আমরা 250 প্রেসার দেব। মুখটা একটু ধরো। ছাড়ো আর ধরো, হ্যাঁ 250 প্রেসার দেব। দাও। আচ্ছা এখন একটু বন্ধ করো, আমরা 200 প্রেসার দিয়ে রাখি আপাতত। আমরা এটাতে 200 প্রেসার দিছি, আমরা এটা কিছুক্ষণ রেখে দেবো কোনো লিক টিক আছে কিনা দেখার জন্য।
এবার আমরা আরেকটা মিটার লাগাবো ইভাপোরেটরে প্রেসার দেওয়ার জন্য। হ্যাঁ, তুমি খোলো কেন, লাগাও লাগাও, ধরো মিটারটা ধরো। এটা বন্ধ করে রাখছে কিনা, এই যে প্রেসার আসতেছে, এখন আমরা ইভাপোরেটরে প্রেসার দেব। ইভাপোরেটরে প্রেসার সবসময় কম দিতে হয়, 150 বা সর্বোচ্চ 200, এর বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে চেম্বার কিন্তু ফাইটে যাইতে পারে, খেয়াল রাখতে হবে। ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, প্রেসার উঠুক। আচ্ছা, আমরা এখন এটার মধ্যে কি করব, 150 বা 200 প্রেসার দেবো, 200 দিই। 200 প্রেসার দিয়ে আমরা এখানে 2টা মিটার অবজারে রাখবো কয়েক ঘন্টা, যে আমাদের ফ্রিজের ইভাপোরেটর এবং কন্ডেন্সার লিক আছে কিনা দেখার জন্য। যদি লিক না থাকে তাহলে আমরা, গ্রাহকের সঙ্গে কথা হয়েছে আমাদের, নতুন কম্প্রেসার লাগাই এটা চালু করে দিতে হবে, তাহলে আমরা নতুন কম্প্রেসার লাগাবো। তো দর্শক, আমরা এখানে কিন্তু আসলে এই যে এরা ছাত্র, এদেরকে শেখানোর জন্য আমরা এই দোকান থেকে ফ্রিজটা আনছি, পাশে আমাদের সার্ভিস সেন্টার। তো একটা ফ্রিজ কিভাবে চেক করতে হয়, কিভাবে কি করা লাগে, সব কিন্তু তাদের আমরা দেখাইছি বা শিখাইছি। আর আমার আগের ভিডিওতে গেলে, আমার যে আগের যে আরো ভিডিও আছে, 2টা ভিডিও আছে, ওই 2টা ভিডিওর মধ্যে সঠিক পদ্ধতিতে ফ্রিজের গ্যাস চার্জ, ওজন দিয়ে কিভাবে গ্যাস চার্জ করে দেখানো হয়েছে, নতুন কম্প্রেসার কিভাবে ফিটিং করা হয়েছে ওগুলা দেখা হয়েছে। আপনারা আমার ওই ভিডিওগুলি দেখবেন, দেখলে ফ্রিজের গ্যাস চার্জ সহজেই করতে পারবেন কিভাবে করা যায়। আর এই ফ্রিজের যে সমস্যাটা ছিল, ফ্রিজ চলতো, ঠান্ডা হতো না, কম্প্রেসারে বন্ধ করলে ঘ্যাট ঘ্যাট করে শব্দ করতো। এন্ড কম্প্রেসার ঘ্যাট ঘ্যাট শব্দ কি জন্য করছে, এটার কিন্তু রোগটা আমরা বের করছি, কম্প্রেসার খুলে আমরা দেখাইছি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন, আমাদের মতামত জানাবেন। এবং আপনারা যদি কেউ কাজ শিখতে চান তাহলে আমাদের এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে 100% প্র্যাকটিক্যাল কাজ শেখার এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। ধন্যবাদ।